সংসার সংসার করতে করতে জীবনটা একেবারে পচা তরমুজ হয়ে গেছে গা। এই পেঁয়াজ ফুলগুলো উড়াইতেছি, উড়াইয়া বাজারে নিয়ে এগুলো বিক্রি করতে হইব। ওরে আরে উড়েও না, উড়েও না। এইটি উড়াইয়া বাজারে নিয়ে বেচছে, এরপর বাজার করতে হইব। ওজন হয়ে গেছে গা, তাড়াতাড়ি দৌড়ে যাই। এখন সুন্দর করে সাজাই, মানুষ আইব নেতে। এই কেনে ভাই তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি আসো। অল্প দাম, অল্প দাম, অল্প দাম। টাকা না দিয়ে যাইও না কিন্তু, টাকা দিয়ে যাও, টাকা দিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, গুড গুড।